আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম আইটিভিলির নতুন আরেকটি ডেস্কটপের রিভিউ নিয়ে। আমাদের প্রিভিয়াস যে ডেস্কটপের রিভিউটা ছিল সেটা হচ্ছে 20,500 টাকা একটা খুবই সিম্পল মানের একটা ডেস্কটপ, যেই ডেস্কটপটা দিয়ে আপনারা সর্বোচ্চ কাজে গেমিং থেকে শুরু করে সব লেভেলের কাজ মোটামুটিভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন, এরকম একটা রিভিউ ছিল। সেই ভিডিওর ভিতরেই আমাদের অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার কমেন্ট করেছিল যে এর থেকে যদি আপগ্রেড একটু কনফিগারেশন হয় প্রাইসটা কেমন আসবে বা কীরকম কি কনফিগারেশন থাকবে। সো ভিউয়ার্স, সেই অনুযায়ী আমাদের আজকের ভিডিও থাকবে একটু আপডেট কনফিগারেশন দিয়ে কীরকম প্রাইস থাকবে আর কী কী কনফিগারেশন বা কী কী মডেলগুলো থাকবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে নিব, আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, গ্রিন ইউনিভার্সিটির অপোজিটে অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের দোতলায় 236 নাম্বার শপ। আরও সহজভাবে বলতে গেলে মেট্রো রেলে পিলার নাম্বার 322 বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ রবিবার ছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটি খোলা থাকে। ভিউয়ার্স, ইন্টুর পরে চলে আসলাম আমরা মূল ভিডিওতে। প্রিভিয়াস ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোরাই 3 4 জেনারেশন প্রসেসর দিয়ে কিভাবে আপনারা একটা মেশিন বিল্ড আপ করতে পারেন বা একদম লো প্রাইসে, এবং এই সিপিইউ দিয়ে কি কি কাজ করা যায় ডিটেলস। তো আজকে একই কনফিগারেশন থাকবে, শুধু প্রসেসরটা থাকবে একটু আপগ্রেড, এবং এর সাথে আপনারা পাবেন একটা 2GB ডেডিকেটেড গ্রাফিক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাফিক্সটা হচ্ছে জোটেকের একটা গ্রাফিক্স, আর এর মডেলটা হচ্ছে NVIDIA GeForce 710 এবং 2GB ডেডিকেটেড গ্রাফিক্স। আসলে মূল ভিডিওতে হচ্ছে প্রিভিয়াস যে কনফিগারেশনটা ছিল, গিগাবাইটের 55 মাদারবোর্ড ছিল, কোরাই 3 4 জেনারেশনের প্রসেসর ছিল, সাথে ছিল 8GB র্যাম এবং 4GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এর সাথে আপনারা একটা টার্বো কেসিং পাবেন, যে কেসিংটা হচ্ছে 4টা, মানে এপাশে 3টা এবং এপাশে ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে একটা, টোটাল 4টা হচ্ছে এলইডি যে RGB লাইট যেটাকে বলে, এবং টেম্পার গ্লাস সহ যে কেসিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর লুকিং একটা কেসিং আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কিন্তু চাইলে এর থেকে আপগ্রেড কেসিং দিয়েও আপনারা এই মেশিনগুলো বিল্ড আপ করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে মাদারবোর্ড। এর ভিতরে যে মাদারবোর্ডটা দেওয়া আছে সেটা হচ্ছে গিগাবাইটের 85 মাদারবোর্ড। এর সাথে থাকবে কোরাই 3 4 জেনারেশনের প্রসেসর। আপনারা চাইলে কোরাই 5 4 জেনারেশন প্রসেসর ইউজ করতে পারবেন, এক্সট্রা আর 1600 টাকা অ্যাড হবে কোরাই 5 প্রসেসর দিয়ে। এই কোরাই 3 প্রসেসর দিয়ে এখানে আমাদের পাবজি বা ফ্রি ফায়ার লেভেলের গেম, যেটা আমি আপনারা দেখিয়ে দিব, যে পাবজি বা ফ্রি ফায়ার লেভেলের গেম খুবই স্মুথলি খেলা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে যদি কেউ ফটোশপের কাজ করতে চান, ছোটোখাটো ক্যাডের কাজ করতে চান, অথবা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্টের কাজ করতে চান, সেটা কিন্তু স্মুথলি কাজ করতে পারবেন। অবশ্য পুরো ডিটেলসের সফটওয়্যার আমি দেখাচ্ছি না, আমি শুধু গেমটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গেমটা স্মুথলি রান করতেছে। ভিউয়ার্স, আমরা মাদারবোর্ড, র্যাম এবং প্রসেসর ডিটেলসটা বললাম। এরপরে যে গ্রাফিক্স কার্ডটা, অনেকেই আসলে প্রিভিয়াস ভিডিওতে আমাদের কমেন্ট করেছিলেন যে এই সেম ভিডিওটা যদি আসলে কোরাই 5 প্রসেসর দিয়ে হয় আর 2GB ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে হয়, তাহলে পিসিটার প্রাইস বা সিপিইউটার প্রাইস কত পড়বে। তো সেই অনুযায়ী আমরা চলে আসলাম, যে এখানে দেখতে পাচ্ছেন এটা গ্রাফিক্স কার্ড 710, এটা হচ্ছে জোটাকের। তো এটা 2GB ডেডিকেটেড গ্রাফিক্স, এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। কোরাই 3 প্রসেসর দিয়ে বিল্ড করা আছে। আপনারা যদি কোরাই 5 প্রসেসর দিয়ে এই মেশিনটা সিপিইউটা বিল্ড করতে চান, সেক্ষেত্রে আর 1600 টাকা অ্যাড হবে, আর এখানে জোটেকের গ্রাফিক্স কার্ডের জন্য আপনারা 3000 টাকা অ্যাড করতে হবে। তো টোটাল হচ্ছে 1600 টাকা, 3000 টাকা, 4600 টাকা। আর প্রিভিয়াস কম্পিউটারের প্রাইস ছিল হচ্ছে 20,500 টাকা। তো 20,500 আর হচ্ছে 4,600 ওভারঅল দিয়ে একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুব সুন্দর একটা পিসি আপনারা চাইলে আমাদের সব থেকে বিল্ড করে নিতে পারবেন। আমরা যদি একটু কিবোর্ড মাউসের দিকে একটু লক্ষ্য করি, প্রিভিয়াস ভিডিওতে আমরা কিবোর্ড মাউস দেখিয়েছিলাম, যেটা হচ্ছে সানটেকের একটা কিবোর্ড। এটা হচ্ছে RGB কিবোর্ড, একটা টোটালি RGB কিবোর্ড। এটা হচ্ছে গেমিং কিবোর্ড, এবং এটা কিবোর্ডটা কিন্তু ব্যাক সাইডে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে মেটাল একটা শেড আছে, যার জন্য কিবোর্ডটা খুবই শক্তপোক্ত বা একটু কোয়ালিটিফুল একটা কিবোর্ড। আর এখানে মাউসটা দেখতে পাচ্ছেন একটা RGB মাউস এবং একটা গেমিং মাউস আপনারা দেখতে পাচ্ছেন, যে গেমিং মাউস। তো এর সাথে পাবেন আপনারা আলফা ব্র্যান্ডের একটা 150 Mbps এর ওয়্যারলেস ল্যান কার্ড, যেটা দিয়ে আপনার ওয়াইফাই ইন্টারনেট কানেক্টিভিটি পাবেন। এটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের বক্স, এবং এটা হচ্ছে যে কিবোর্ড, যে RGB যে কিবোর্ডের বক্স, এবং এটা হচ্ছে মাউসের বক্স আপনারা দেখতে পাচ্ছেন। সো ওভারঅল এই মেশিনটা লো প্রাইস দিয়ে অথবা খুব মিনিমাম প্রাইস দিয়ে খুবই হাই কনফিগারের একটা মেশিন, বা আমি অবশ্যই হাই কনফিগার বলবো না, যে আসলে প্রাইস অনুযায়ী কনফিগারটা হয়। সো
20 বা 24,000 টাকায় এই ধরনের মেশিন যারা বিল্ড আপ করতে চান বা এই ধরনের মেশিন যারা বিল্ড করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আর আসলে ঢাকার বাইরে বসে যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু চাইলে ঢাকার বাইরে বসেও কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ডেস্কটপটা পারচেস করতে পারবেন। মাত্র 2,000 টাকায় অ্যাডভান্স পেমেন্ট করলে 24 ঘন্টার ভিতরে এই ডেস্কটপটা প্যাকেজিং করে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে এই ডেস্কটপটা আপনারা রিসিভ করতে পারবেন এবং এর সাথে কিন্তু ডেলিভারি কস্ট প্রযোজ্য, মানে আপনার এক্সট্রা ডেলিভারি কস্ট পেমেন্ট করতে হবে, সেটা কুরিয়ারকে। আমরা শুধু আমাদের মেশিনের মূল প্রাইসটা নিয়ে থাকি। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ডেস্কটপের রিভিউ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওর ব্যাপারে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা কিন্তু চাইলে ডেস্কটপের ডিটেল সম্পর্কেও কমেন্ট করতে পারেন যে কীরকম ডেস্কটপ আপনারা চান, কীরকম প্রাইস আপনারা চান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কালেকশন, নতুন কোনো মডেল অথবা নতুন কোনো ডেস্কটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।